আগেকার দিনে জমিদারি প্রথা গরিব চাষিদের উপর কিরকম অত্যাচার করত তার নিদর্শন হিসেবে কাকুর পরবর্তী কবিতা 2 বিঘা জমি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 2 বিঘা জমি। শুধু বিঘে 2 ছিল মোর ভুই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন বুঝে চোখেন এ জমি রইব। কহিলাম আমি তুমি ভূষণ ভূমি নন্দ নাই, চেয়ে দেখো মোর আছে বড় পরিবার। শুনে রাজা কহে বাবু জানো তো হে করেছি বাগানখানা, পেলে 2 বিঘে বসতে ওদিকে সমান হইবে টানা। ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষে জড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটে খানি। সপ্ত পুরুষ যেথায় মানুষ, সে মাটি সোনার বাড়া। দৈনের দায়ে বেঁচে বসে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া। আঁখি করিলাম রাজা ক্ষণকাল, রইল মরুণ ভাবে। কহিলেন শেষে হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে। পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইল পথে। করিল বিক্রি সকলে বিক্রি মিথ্যা দেনার পথে। এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি। রাজার হস্ত করে সমস্ত আমাদের ধন চুরি। মনে ভাবিলাম ওরে ভগবান রাখিবে না মোহবর্তে, তাই লিখি দিল বিশ্ব লিখি 2 বিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য। কত হেরিলাম মনোহর দাম, কত মনোরম দৃশ্য। ভূদরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি, তবু নিশিতে ভুলিতে পারিলে সেই 2 বিঘা জমি। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর 15-16। একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসন। নমো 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি। গঙ্গা তীর স্নিগ্ধ সমীর, জীবন জুড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট, চুমে দেব পদধূলি। ছায়া সুনিবিড় শান্তির নীর, ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্র কানন, রাখালের খেলাগেহ। স্তব্ধ অতল দিঘি কালো জল, নিশীথ শীতল স্নেহ। বুক ভরা মধু বঙ্গের মধু, জল লয়ে যায় ঘরে। মা বলিতে প্রাণ পরে আনচান, চোখে আসে জল ভরে। 2 দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিল নিজ গ্রামে। কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি, রথতলা করি বামে। রাখি হাট খোলা নন্দীর গোলা, মন্দির মনি পাছে। তৃষ্ণাতুর শেষে পৌঁছিল এসে আমার বাড়ির কাছে। দিক দিক করে শতধিক তোরে নীলাজ কুলোটা ভূমি। যখনই যাহার তখনই তাহার, এই কি রমণী তুমি। সে কি মনে হবে একদিন, যবে ছিলে দরিদ্র মাতা। আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা। আজ কোন রীতে তারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ। 5 রঙা পাতা অঞ্চলে গাথা, পুষ্পে গেছিত বেশ। আমি তোর লাগি ফিরেছি বিভাগী, গিয়ে আরাসুখী। 2 হেতা বসি ওরে রাক্ষসী, হাসিয়া কাটা আস্তি। ধনির আদরে বরফ না ধরে, এতই হয়েছে ভিন্ন। কোনখানে লেশ নাই অবশেষ, সেদিনের কোনো চিহ্ন। কল্যাণময়ী তুমি ছিলে ওই ক্ষুধাহারা সুধা রাশি। যত হাসো আজ যত বড় সাজ, ছিঁড়ে দেবী বলে দাসী। বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই। বসি তার তলে নয়নের জলে, শান্ত হইল ব্যথা। একে একে মনে উদিল স্মরণে বালককালের কথা। সেই মনে পড়ে
জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাইকো ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আঙ্গুলা মার। সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন, ভাবিলাম হায় আর কি কোথাও ফিরে পাবো সে দিবস। সহসা বাতাস ফেলি গেল শ্বাস, শাখা দুলাইয়া গাছে, দুটি পাকা ফল লবিল ভূতল আমার কোলের কাছে। ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাথা, স্নেহের সিদানে বহু সম্মানে বাড়ে ঠেকানো মাথা। হেন কালে হায় জমদূত প্রায় বোধা হতে এলো মালি, জুটিবালা উড়ে সপ্তম সুরে বাড়িতে লাগিল গাড়ি। কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব, দুটি ফল তার করি অধিকার এতটারই কলরব। চিনিল না মুখে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ। বাবুছি ভাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ। শুনি বিবরণ ক্রোধে তিনি কন, মারিয়া করিব খুন। বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। আমি কহিলাম শুধু দুটি আম ভিক ভাঙি মহাশয়। বাবু কয়ে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়। শুনে আমি হাসি আঁখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে। তুমি মহারাজ সাধু হলে আর আমি আজ চোর বটে।